तो आज मैं आसी जो ट्रायम्फ शोरूम टाइम टाइगर रैली प्रो टाइम टेस्ट राइड निब अंकित पंडा भाई कि आमर तो एटलीस्ट एक्चुअली दुईटा बैक नबार था गोटे मोर जीएसए आम दिजों पर एडवेंचर टूरी आम देखुलू तो लंबा लंबा रईड सब मराब तो मुझे जीएसए नहीं गली अंकित को लगी पड़ी लास्ट टाइगर टाक फाइनाल कराई ऑप्शन नो बाध्यतामूलक स्टेप हो विज्ञापन सरला वीडियो देखो तो एबे माने बाहरी जो ट्रायम शोरूम टाइगर टा को आज जाई भेटा हो आज देखमा उ ट्रायल नि हवा आज आउ केनता गाना गाड़ी अछे ठीके ऊंचा फुंचा ठीके देखवार अछे डेंगा लोक किनी हां मेले ठीके ऊंचा टा देखवार अछे सेना मेन टा टेस्ट ओटा मारियो आज रात्रि कोन मोर मैसेज टाइगर टाइगर लाइन वाइन ठीक से चलाउथले लॉकडाउन रे पूरा रीसेट हे गेला सब भूली गेले लोग जे जुआडे जाई पाए जे जुआडे जाउ छी कि ठीक ठीक गणा नै मझिरेले एक्चुअली लोग मानुथिले जे पूरा एपोर्ट सपोर्ट चलथिले हेलमेट काई को जों मास्क तो अछि मास्क तो अछि माने मास्क गोटे भलटा मु सुनीथिले हेलमेट गाडी तळे मास्क दाढी तळे ना गणा किछि ओडे आसी होला हमर ट्रायम शोरूम पहाड़ो मीठा दुकान टोटल खाली लोग आसुना दिबो मीठा खाइया पई तो ठीक अच्छे 25 ओसरा आउरी तो मते तो देखो ना मणीस देखि कोई हां माने 825 टा हला हम पई परफेक्ट हाइट मोबाइल तो पई दे छी आ चार्जिंग दे छी यूएसबी चार्जर दे दे आउ किस दिन पर खाली सीट रे मसाजर दे देले हला तो बसिबो जीएसए कंपैरिजन में किसी नहीं यार माइलेज फ्यूल एफिशिएंसी भलो ना मो ना ना माइलेज 30 ना मो माइलेज 30 पे ले लो ना ये तो है दियो पर राइड में ले दियो ले दियो एडवेंचर ट्रेल तो माइलेज कोई लोगो के नपो से लंबा चलेबो ना राउंड राउंड जो चेंज कर जमा ओजन जना पड़ी जी एस एटा को दी फाड़ करदे जी ओजन हम से ओजन कौन कौन गाड़ी पास ना फेल पास ना खतरा शहे शहे रे पास कितने सारा मोड छोड़ दे जितना ऑप्शन बाइक सेटअप राइडिंग मोड ट्रिप सेटअप डिस्प्ले काम करिए की घर को गला वाले बीएन डब्ल्यू शोरूम अछि जाई के बुकिंग ता कैंसिल कर दवा अरे कोई जे हार्ट चोक ही जियो जा रहा फोन कनेक्ट हबो गूगल मैप त तुम एट डायरेक्ट देखबो नेविगेशन टर्न मेन टर्न त गीत भी एपोर्ट से पठबो कॉल म्यूजिक गूगल मैप त इंटीग्रेटेड त गूगल मैप टर्न सेट एक्चुअली टर्न बाय टर्न देखरे एक्चुअली ओ सी ओडी डिवाइड सीधा देखे कि टर्न बाय टर्न देखे तो एते कि मीटर नेविगेशन देखेबो त बाकी ठीक हो बाकी सेईटा हम जदी हम सेना रे कनेक्ट कर देबो सेईटा भी कनेक्ट कर देबो कोई हो त हेलो
পুরো জিএস আউ পুনে ওটা সেনা কিনে হবে তোমার মতে সেনা ওটা 30000 30000 ওটা 30000 এক্সট্রা কেনতা লাগলা আরে বড়িয়া লাগলা কোন কোন ফিচার ভাল লাগলা নাটা হি বাঘ সব ফিচর ইলেকট্রোনিক সব আসিগুলা কুইক শিফটর আসিগুলা ব্লুটুথ গীত হইতো শুনিপার ন্যাভিগেশন আসিগুলা সব আসিগুলা সব আছে মেন হচ্ছে যে হাইটর ডোরটা ছিল হাইটটা ঠিক হাইটটা পুরা পারফেক্ট এটা তো লোর হাইট লাগিছে বাকি কিনু কিনু ফার্স্ট এই সাড়ি গাটটা রিমুভ করা হবো সেটা নালে কটা হবো ঘরু গলে কটা সাড়ি পিন্ধলা হইলে কি নয় মিলন তালি এটা মডেলটা চুজ করিছন রালি প্রো লাস্টটা এটাই লাস্টটা পুরা তাদের সব কিছু আছে হিটেড সিটস হিটেড গ্রিপস ব্লুটুথ কুইক শিফটার এপরে আমার স্পোকড হুইল সব আছে অক্সিলারি ল্যাম্প সবু আছে রে এটা আসিব খালি রংটা ভাল নাই লাগবা রংটা ভাল নাই লাগলা আমার কলাটা আসবা কলাটা আসিব কলাটা ফুল কলাটা আসিব যেনটা কলা নাই দিও সেটা কলা করা হবা কলা করা হবো চুজ করি আর নাই তো না না এটা ফাইনাল দুই তিন মাস লাগবা কৌছ আর ডেলিভারি হবো লাগলা এ টিকে আস ইয়াড়ে বড় হেটে টিভি বি লাগিছে এই টিভিটা অন করি দেখা মেন টিভিটা এতে পরে মতে কৌছন যে সিনেমা বিল দেখি হবা ও কিমেস রে সময় গীত বাজবা কি নাই কা বাজবা না একড়া একড়া বাজবা নাই সব জানা বাজালে বাজবা পরে আইতি পরে সিনেমা ভি দেখি পারবো বাস বাস টিম আছি ডার্ক মোড আছি এই টিভিটা উটে কিনবার উটে বড় রিজন মেন মেন রিজন হলা টিভিটা আছি বলি বড় টিভি তো চলেলা বেলে টিভি দেখবা এনো সাইড রে স্পিকার লাগি হবা কে বাস বাস স্পিকার লাগিলে হলাও এ হ্যাঁ হ্যাঁ লগে দাও কোন ওটা খুঁজিবা সলিউশন ওটা কাড়িও ওটা দেখালা না পছাড়ে ওটা বাকস্ট লগে দাও বাকস্ট গোটে লগবা সাইড দুইটা নাই লাগবা এবে লম্বা লোক এই গাড়িটা পুরা পরফেক্ট হয়েছে একচুয়ালি তুমি যেত উচ্চা হয়ে কি অছি ফিট পুরা পরফেক্ট তোমার টিকে উচ্চাটা প্রবলেম হচ্ছে বলে আমি সিট নিচে করদবা বাকি এই কলরটা কিছু খারাপ লাগুনি এই কলরটা সুন্দর হয়েছে ম্যাট কলরটা মতে একচুয়ালি ভালো লাগুছে খালি ধূপটা ভালো লাগে এই কলর হয়ে গেলে তোমার নেক্সন সঙ্গে টোটাল ম্যাচ করজিও পুরা নেক্সন এটা সাইড সাইড হ্যাঁ খালি হোয়াইট পাই কি টিকে এটা যদি ব্ল্যাক থাকতা এবে কেবে এটাকে নেই যা আমি তোম বাপা তো সাইজটা মেন দেখার ছিল না সে সাইড প্রোফাইল ফটো দুই চারটা নেই যা মুই সাইজটা উপরে আমি লন্ডন নাই গলে কেন হবা গাড়ি লন্ডন রু গাড়ি লন্ডন রু আসবা আমি পছে লন্ডন কেবে যাব না লিখি গাড়ি ফাইনাল লন্ডন রু আসি গলা মাফিয়া বাহারলা এই মাফিয়া ব্ল্যাক জিপটা সুন্দর দেখাও যাব টকা বকা সুন্দর হয়েছি বাকি জিপ্র তো গোটে সেই ভিতরে কিছু ফিচর্স নথাই বাহার বড়িয়া সুন্দর দেখা যায় তাহলে এটা ফাইনাল তো খাসি কাটবা আজ এমতি বহুত কম গাড়ি থাকে যেটা মু ফার্স্ট দেখলে মতো ভাল লাগে তা ভিতর ফার্স্ট লাগে S1000 তারপরে GSS স্ক্র্যাম্বলার তারপরে টাইগরটা এমতি গোটে লাইন আপরে আসিলা সব দেখু দেখু এত সুন্দর বসিকি টোটাল মুখ দুই থর ভাবিলি জিএস টা খালি অর্ডার নহিলে টাইগার 1200 পাই ওয়েট গোটে করা হই টাইম আছে ট্রক পৌঁছিনি তাকে ফেরাই দিও এটা সেমিতি কথা হই গেল যেমতি কি মানে লভ ম্যারেজ কোন সব কিছু আগুরু ঠিক থাকে অ্যারেঞ্জ ম্যারেজ আগে বা হুঁতি তারপরে লোক ভাল পাঁতি সেমি সব বহুত গাড়ি থাকে কি তুমি আগে কিনি দেব তারপরে তবে তুমি দুই তিন থার রাইড করিও তারপরে তুমি ভাল লাগিও স্টার্ট করিও ভাল লাগে নি বি ওটা মন বুঝে গেল হ্যাঁ আসি হ্যাঁ আসি তো যাইছি ঘর কু আসি হইছি ভাল পাইও বাহার তো হই হলো হই গেল সরি গেল নি সেমি কি বাকি এই গাড়টা মজা আসি গেল বাকি দেখি কি মতে যদি নবার থাকা মু এবার টোটাল কই থাকে এবার যেটা আছে দিয়ে দিই থাও আমি তারপরে নি কলা ধরা যাহা হবো করব কি অঙ্কিত গেলে নাই টিকে রহি যা আরামসে ব্ল্যাকটাকে অর্ডর করি দুই মাস পরে টাইম লাগু আরামসে গাড়ি আসু আসলে যাহা ধরা মাল পার্ট থিব তাকে কলা করদব আও বাকি টাইগরটা ফাইনাল তো ফাইনাল তো টাইগার আসিব এইটা বসিলা পরে ভর্সিসটা ভাল লাগুটি ভর্সিসটা ঠিক ভালো গাড়িটা বাকি এটা কোন এটা ওটা হাইফাই হয়ে গেল এটা ওটা প্রো যেমনি ওটা হয়ে গেল গোটে আসু গোটে লন্ডন গোটে গাড়ি আসু কেতে ও ইন্ডিয়া গাড়ি চলাইব মু নিজে বসে লন্ডন দেখিনি মো জীবন রে এই ধর লন্ডন গোটে গাড়ি আসু ফাইনাল হয়ে গেল আসিব গাড়ি গাড়ি বুকিং করা হয়েছিল খালি কলরটা ফাইনাল হেলা পরে ডেলিভারি টাইমটা তাহলে চলো এবার যা সাংে সাংে লসিটা পিই দিয়ে সাংে সাংে ঘরে পৌঁছলি ভিডিওটা ফের এডিট করে সাংে সাংে পকে আসবি হয়েছে তো হয়ে গেল আমার টেস্ট এটা ট্রায়াম্পর আর এটা এবার ফাইনাল হয়ে যাইছে আর ব্ল্যাক যে এডিশনটা সেটা এবার অর্ডার করা হব অঙ্কিত পণ্ডা ভাইঙ্ পাই কি সেটা আসিও মেবি এবার গোটে দুই মাস লাগবে এটা ফাইনাল বাকি মুভি চলেই দেখি সব খতরনাক চলছে এত ফিচর্স টোটাল হজি যাব চলো আজ এতে থাও অর্ডার বাজু হিন্দি ওড়িয়া দুইটা কহিলা বেড়ে ভুলি হচ্ছে ওড়িয়া কবি কত হিন্দি কই
ଗୋଟେ ଦିନ ଦୁଇଟା ବ୍ଲଗ୍ ବନେଇଲା ବେଳେ ଇଏ ହେଲା ତାର ଓଡ଼ିଆ ମେନ୍ ପାର୍ଟଟା ସବୁ ଓଡ଼ିଆ ହିନ୍ଦୀ ଖାଲି ଇନଫର୍ମେସନ୍ ହିନ୍ଦୀରେ ଜୋକ୍ ପାରିପାରିବ ନା ଆମର ତ ହିନ୍ଦୀ ମଦର ଲାଙ୍ଗୁଏଜ୍ ମାନେ ମଦର ଟଙ୍ଗ୍ ନୁହଁ ନା ଆମେ ହିନ୍ଦୀରେ ଭଲସେ ଜୋକ୍ ମାରିପାରିବାନି ସବୁ ଓଡ଼ିଆ ଜୋକ୍ ମାନେ ସବୁ ଓଡ଼ିଆରେ ହିଁ ଯିବ।